শীতের সময় কিন্তু মাঝে মাঝে সারাদিনই রোদ থাকে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি ঘরে বসে চুল শুকাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন বাজারের সবচেয়ে সেরা হেয়ার ড্রায়ার, প্যানাসোনিক, ফিলিপস, কেমি, ভিগোর, এই ব্র্যান্ডের যে সবচেয়ে ভালো হেয়ার ড্রায়ার গুলো আছে ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে প্যানাসোনিকের 1500 ওয়াট পেয়ে যাবেন, 1200 ওয়াট পেয়ে যাবেন, 1000 ওয়াট পেয়ে যাবেন। ফিলিপসের মধ্যেও কিন্তু 1600 ওয়াট, 1000 ওয়াট, 1200 ওয়াট কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও ভিগোর এবং কেমির মধ্যে 2400 থেকে শুরু করে 3000 ওয়াটের হেয়ার ড্রায়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো আমরা খুবই এফোর্ডেবল প্রাইজে এই মুহূর্তে অফার করছি। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।